টয় ট্রেন আসছে। ওই দেখ মিঠি, টয় ট্রেন আসছে। এই তোরা দেখি সামনে যাস না, দূর থেকে দেখ। হ্যাঁ মা, আমরা দূর থেকেই দেখছি। এই চলে গেল তো, চল আমরা একটু সামনে থেকে দেখি। এই চল মিঠি, চল বান্টি, চল আমরা টয় ট্রেন দেখবো। এক্ষুনি টয় ট্রেন আসবে, চল চল। তাই নাকি দিদি, টয় ট্রেন দেখবো? ওই দেখ আসছে। ও মা দিদি, এই মিঠি ওই দেখ আসছে টয় ট্রেন। চল না আর একটু সামনে চল না। হ্যাঁ এই তো, এই টয় ট্রেন আসছে। ওই দেখ মিঠি, টয় ট্রেন আসছে। এই তোরা দেখি সামনে যাস না, দূর থেকে দেখ। হ্যাঁ মা, আমরা দূর থেকেই দেখছি। এই চলে গেল তো, চল আমরা একটু সামনে থেকে দেখি গা। চল ওইদিকে চল, ওইদিকে চল। হ্যাঁ হ্যাঁ ওইদিকে চল, ওইদিকে চল। আবার ট্রেন ট্রেনটা ঘুরে আসবে তো? হ্যাঁ মনে হচ্ছে আসবে। চল ওইদিকে গিয়ে আমরা দেখি গা টয় ট্রেনটা। ওই তো দাঁড়িয়ে আছি। চল চল সামনে চল, সামনে চল। মনে হয় এক্ষুনি টয় ট্রেনে ছাড়বে। কি ভালো লাগছে। চল চল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। ও মাই দিদি চলো, এখানে তাহলে হবে, আর একটু সামনে চলো। হ্যাঁ চল। হ্যাঁ দিদি আর একটু সামনে চল, তুই তো এখানেই দাঁড়িয়ে আছিস। চল একটু সামনে চল। সামনে গেলে মা যদি বকে, আরে বকবে না, তুই চল তো। হ্যাঁ আমাদি চলো তো একটু সামনে। সামনে যদি ট্রেনের মধ্যে উঠতে পারতাম খুব ভালো হতো। চল না দিদি একটু উঠি, চল না। না মা বকবে, আমাদের তো টিকিট কাটা নেই, আমরা কি করে উঠবো? এই আমরা তো লাইনে দাঁড়িয়ে পড়েছি। ওমাই দিদি ট্রেনটা আবার চলে আসবে না, তুই সরো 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 সরো, লাইন থেকে সরে যা। আরে আসবি না বুদ্ধি কোথাকারে, আসে দেখছিস ওখানে সবাই তো দাঁড়িয়ে আছে। তুই না সত্যি বান্টি। এই মিঠি ভাই বান্টি, আর কতক্ষণ রে? এখানে এতক্ষণ থাকলে হবে? আরো তো অনেক জায়গায় যেতে হবে। চল চল, আমরা আবার ওয়াটারফল দেখতে যাবো। এই চল চল, মা ডাকছে। হ্যাঁ হ্যাঁ চল চল, আমরা ওয়াটারফলে যাবো মাই দিদি। চল মিঠি চল, আমরা ওয়াটারফলে গিয়ে না আমরা খুব কিন্তু মজা করবো। হ্যাঁ মিঠি, আমরা সে জলে পা দেবো, জলে দাঁড়াবো। হ্যাঁ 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 বান্টি দিদি, আমরা খুব মজা করবো। চল চল, আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। এই তো আমরা ওয়াটারফলে চলে এসেছি। এত জল পড়ছে, দেখ দেখ দিদি, দেখেছিস কেমন জল পড়ছে? হ্যাঁ হ্যাঁ দেখছি তো, জলগুলো কি সুন্দর যাচ্ছে। এই আমার তো মনে হচ্ছে ছোটে এক্ষুনি চলে যাবে ওখানে। এই চল না একটুখানি চল না, সামনে চল না। না সামনে যাবো না, আমার তো দেখেই কি ভয় করছে। সত্যি চল না দিদি, তুই সবসময় শুধু ভয় ভয় করিস। একটু বেড়াতে এসে একটু মজা করতে হবে না? চল এমনি এ বান্টি চল না, ওই দিকটা একটু চল না। তখন থেকে তো এখানেই দাঁড়িয়েছি, চল আবার পরে না হলে আসবো। চল চল, এই দেখ এই জায়গাটা কি সুন্দর দেখেছিস? আয় না মিঠি, আয় না, আয় বান্টি আয়। দেখ হাতি আছে, হাতে পিঠে চেপবো। কি এই বান্টি দেখ, এই হাতে পিঠে চেপেও এখান থেকে দেখ ঝর্ণাটা দেখা যাবে। আয়, কত উঁচু থেকে জলটা পড়ছে সেটাও দেখা যাবে। আয় আয় দেখ, দেখতে খুব ভালো লাগবে। তাই দিদি, এই চল বান্টিটা দেখি গে, চল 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 চল। এই আমরা হাতে পিঠে চেপে পড়েছি। ও মা এই দেখো, আমরা হাতে পিঠে চেপেছি। এই দেখেছো কাণ্ড, দেখিস পড়ে যাস না। কি মজা, এখান থেকে ঝর্ণাটা পুরো দেখা যাচ্ছে, দারুণ লাগছে। ইস, ঝর্ণাদের সামনে আমরা হাতে পিঠে বসে আছি। উফ কি দারুণ, তুই ঝর্ণা দিয়ে কত জল পড়ছে। এই আমরা সেই উপরে উঠবো। হ্যাঁ ওই উপরটাতে উঠবো, মাকে বলবো একদম উপরে উঠবো। হ্যাঁ হ্যাঁ খুব মজা হবে, একদম উপরে উঠবো। ঠিক বলেছো মাই দিদি, আমরা একদম উপরে উঠবো। উপরে উঠে এই শুনছি নাকি ওখানে সব লেবু গাছ আছে না তো? তাই চল চল দেখি গা। ও মা চলো না, আমরা ওই উপরে উঠবো। ঠিক আছে এখানে একটুখানি থাক, তারপরে যাচ্ছি। দেখেছিস কি সুন্দর জল পড়ছে, দেখেছিস? হ্যাঁ মা কি ভালো লাগছে গো জলগুলো। হ্যাঁ এইভাবে পারবে, জল পড়ে আরো উঁচু থেকে জল পড়বে। চল আমরা আরো উঁচুতে উঠবো। এখন হাতে পিঠে চেপেছি, একটু নেমে পড়ি। আবার আমরা দেখছি ঝর্ণা। এই ঝর্ণা দিয়ে কত সুন্দর জল পড়ে না, কিভাবে জলগুলো আসে। মনে হচ্ছে না আমার এই ঝর্ণায় স্নান করতে ইচ্ছা করছে। আর দেখছিস না ঝর্ণার জল কি ঠান্ডা, তুই স্নান করবি? এমনি ঠান্ডার জায়গা, তার মধ্যে ঝর্ণার জলে স্নান করবে। দেখেছিস বান্টি মিঠি কেমন বলছে? হ্যাঁ সত্যি তাই। ওই দেখো মাই দিদি, লেবু গো, ঠিকই বলেছিল সবাই। ওই দেখো কমলা লেবু, কি দেখলো সবুজ কেন? কি মুসুম্বি লেবু? না না, আমার মনে হয় এখন মনে হয় কাঁচা আছে, তাই এগুলো এইরকম রং, পাকলে মনে হয়
কমলা রঙের হয়ে যাবে। ওই দেখ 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 বান্টি আর মিঠি দেখ জলটা পড়ছে, আমরা উপরে উঠেছি, কেমন লাগছে, পুরো হচ্ছে নিজে থেকে জলটা পড়ছে। দেখেছিস দেখেছিস কি সুন্দর লাগছে এখান থেকে জলটা। চল চল আমরা আরো উপরে উঠবো। এই দিদি দেখ দেখ দুদিক থেকে জলটা পড়ছে আর মাঝখানে গাছ, ইস কি সুন্দর লাগছে। আমরা আরো উপরে উঠবো। বুঝতে কই দেখ দিদি আমরা কতটা উপরে উঠে পড়েছি। ওমা দিদি দেখেছো আমরা কতটা উপরে উঠে পড়েছি। ইস ওই দেখো আমরা ওই উপরে উঠবো। এই তো আমরা তো আরো উপরে উঠে পড়েছি। এইবার একটু আমরা জলে নামবো, এই জায়গাটা আমরা নামবোই। এই একটুখানি বসি, পাগুলো খুব ব্যথা হয়ে গেছে। ও মা আমাদের নিচে দিয়ে তো জল যাচ্ছে, কি ভালো লাগছে, সত্যি কি সুন্দর লাগছে। আমরা উপরে বসে আছি পাথরের উপরে আর নিচে দিয়ে জলগুলো যাচ্ছে। মাইজি অনেকক্ষণ তো বসে আছে, চলো একটু জলে নামি। হ্যাঁ দিদি অনেকক্ষণ বসে আছি আর ভালো লাগছে না, চল একটু জলে নামি গা। ঠিক আছে চল। এই দেখ দিদি আমি জলে নেমেছি, পান্তি দিদি দেখ আমি জলে নেমেছি। কি ঠান্ডা কি ঠান্ডা, খুব ঠান্ডা জলগুলো। বাবারে শীত ধরে গেল, বেশিক্ষণ থাকিস না। ও মা আরে ঠিক বলেছিস মিঠি, কি ঠান্ডা কি ঠান্ডা। তুমি কেন বসে আছো, তুমি এসো একটু দেখো জলে নামো। ও ঠিক বলেছিস তো, কি ঠান্ডা। আমার তো ভীষণ মজা লাগছে, ঠান্ডা হোক যাই হোক আমার খুব মজা লাগছে। এবার একটু বসি, না বসলে পাটা অনেক ব্যথা করছে। ইস জলগুলো আমাদের পায়ের সামনে আসছে, কি ভালো লাগছে। দেখেছিস জলগুলো কিভাবে পড়ছে আর কেমন করছে এই জলগুলো। আমার না ভীষণ স্নান করতে ইচ্ছা করছে এই জলে। মিঠি তুই পাগল হয়ে গেলি নাকি, জলেকে স্নান করে ঠান্ডা লেগে যাবে। চল মিঠি তুই আর আমি কি একটু জলের মধ্যে একটু ঝাঁপাঝাঁপি করি। না মাকে বলে দেবো, তোরা খুব দুষ্টু তো, জলের মধ্যে কেউ ঝাঁপাঝাঁপি করে এরকম করে। চল আমরা ওই দিকটা যাই, অনেকক্ষণ এখানে বসেছি, চল তো চল। ঠিক আছে চল ওদিকেই চল। দেখ আমরা আরো উঁচুতে উঠবো, দেখি তো উঁচুতে দেখেছিস কত উঁচু থেকে জলটা পড়ছে। চল আর একটু উঁচুতে উঠি। ওই বাপরে আমরা তো অনেক উঁচুতে উঠে পড়েছি, আর কত বড় পাহাড়ে উঠেছি, বিশাল বড় পাহাড়। এত বড় পাহাড় নিচু থেকে দেখতেই তো আমার ভয় করছে, আমারও তাই কি ভয় করছে। ও মাই দিদি আমার তো মনে হচ্ছে মাথাটা ঘুরছে, এত বড় পাহাড়ে উঠে সে নিচু দিয়ে তাকার দিকে আমার ভয় করছে। মিঠি সামনে একদম যাস না, আরে কিচ্ছু হবে না। এই মিঠি যাস না রে সামনে, এখানে থাক এখানে থাক। আরে তোদের তো ভয় কিসের বলতো, চল আমরা ওই দিকটা একটু ঘুরে আসি, অনেকক্ষণ পাহাড়ে বসেছি। চল চল। ও মাই দিদি চলো। আবার যাবো? হ্যাঁ চলো না, এখানে তো ঘুরতে এসেছি, চলো চলো ওই দিকটা চলো। তাহলে চল ওই দিকটা গিয়ে দেখে আসি গা। ওই দিকে দেখ কত সুন্দর, ওই দিক ওই জায়গাটা খুব সুন্দর। দেখ মিঠি আর বান্টি সুন্দর ওই জায়গাটা, সত্যি এখানে এসে এত সুন্দর সুন্দর জিনিস দেখবো ভাবতেই পারিনি। খুব ভালো লাগছে আমার এখানে এসে, যতগুলো জায়গা দেখেছি তার থেকে আমার এই জায়গাটা বেশি ভালো লাগছে। ঠিক বলেছিস দিদি, আমারও তাই। ঠিক বলেছো মা দিদি, আমারও তাই, যতগুলো জায়গা দেখেছি এটাই বেশি ভালো লাগছে, এখান থেকে আমার যেতে ইচ্ছা করছে না। আমরা তো পা ব্যথা হয়ে যাচ্ছে হাঁটতে হাঁটতে। উফ কত উঁচুতে আমরা উঠেছি, এখনো কতটা নামতে হবে জানি না বাবা, কি করে নামবো। মিঠি মাই বান্টি চল, এবার তো আমাদের আস্তে আস্তে নামতে হবে, অনেক দেরি হয়ে গেল। ঠিক আছে মা আসছি। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার দেখাবে আগামীকাল অন্য কোনো ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা।